আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ট্যাটাসের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে যে ফ্যানগুলো দেখাবো এগুলো অরিজিনাল পাকিস্তানির ফ্যান। যারা আসলে সিম্পল ফ্যান পছন্দ করেন, আসলে সিম্পল এবং ডিজাইন ছাড়া কিন্তু ভালো কোয়ালিটির ফ্যান চয়েস করেন, তাদের জন্য আজকে কিছু মডেলের ফ্যান দেখাবো যেগুলো আসলে এটা হচ্ছে আপনি জিএফসি নাবিল। এটা হলো আপনি পাকিস্তানি জিএফসি ফ্যান। আসলে জিএফসি ফ্যানের কথা আমার আসলে কিছু বলার নাই, এটা আসলে একটা পরীক্ষিত ফ্যান, অনেক পুরোনো ফ্যান। এটা দেখেন জিএফসি ফ্যান, জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড, 99.9 কপার ওয়্যার। এটা মেন পাকিস্তান খোদাই করা লেখা থাকবে জিএফসি ফ্যান। বিকজ একটা বিষয় হচ্ছে যে আসলে আমরা যে ফ্যানটা দেখাবো বিশেষ করে স্টারডাস ইলেকট্রনিক্স আপনাদেরকে যেটা পাকিস্তানি বলবো, ইনশাআল্লাহ ওটা পাকিস্তানি হবে। এনি যে কোনো চ্যালেঞ্জ আমরা নেব যে পাকিস্তানি বইলে আপনাদের কখনোই অন্য ফ্যান দেবো না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটা হলো জিএফসি নাবিল। এটা পাকিস্তানি এবং সিম্পল একটা ফ্যান, দেখেন অনেক সুন্দর এবং এটা অনেক বাতাস হবে, একটা ভালো একটা কোয়ালিটির ফ্যান। ভিউয়ার্স, এই ফ্যানটা আসলে ডিটেইলস আর কি দেখাবো। আসলে এটা অ্যালুমিনিয়াম ব্লেড, এটা ডাবল বেয়ারিং এর ফ্যান এবং 100% কপার ওয়্যার। 100% কপার ওয়্যার। এই ফ্যানগুলি কিন্তু অনেক বেটার কোয়ালিটি এবং অনেক ভালো বাতাস হবে আর কি। ভিউয়ার্স, এই ফ্যানটা আসলে আমরা সবসময় স্ট্যাটাস ইলেকট্রনিক্স আপনাদেরকে কম প্রাইস দেওয়ার চেষ্টা করে। এই ফ্যানটা আমরা স্বল্প সময়ের জন্য আপনাদের প্রাইস দেবো, যেটা হচ্ছে 5400 টাকা। ভিউয়ার্স, এরকম এই নাবিলের প্রাইসটা পড়বে 5400 টাকা। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আমি যে ফ্যানটা দেখাবো এটা হলো ডিলাক্স মডেলের ফ্যানটা। ভিউয়ার্স, এটা হলো আপনার পার্ক ডিলাক্স। এই ফ্যানটা দেখেন আপনারা, এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কিন্তু আপনাদের অনেক পরিচিত ফ্যান, কিন্তু দেখ সিম্পল এবং ভালো বাতাসের ফ্যান। এটা কিন্তু লেখা আছে দেখেন মেড ইন পাকিস্তান 2023 পিওর কপার ওয়্যার। এই ফ্যানটা কিন্তু পাকিস্তানি অনেকগুলি কোম্পানির হয়, এটা আপনার ডিএফসির হয়, পাকের হয়, পাক পাঞ্জাবের হয়, পাক পারওয়াজের হয়। আপনারা পাকিস্তানি অরিজিনাল যেটা চাইবেন ওটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই ফ্যানটা আসলে ডাবল বেয়ারিং এর ফ্যান, মেড ইন পাকিস্তান, খোদাই করা লেখা থাকবে, কপারের খোদাই করা লেখা থাকবে, 2023 খোদাই করা থাকবে এবং 3 পাখার ফ্যান। এটাও 3 পাখার ফ্যান। দেখেন ফ্যানটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা ফ্যান। এই ফ্যানটা আমরা প্রাইস দেবো আপনার 5600 টাকা। 5600 টাকা। এটা পড়বে 5600 টাকা। সবচেয়ে ভালো হবে যদি আপনারা যে ফ্যানটা চয়েস করবেন এর প্রত্যেকটা ফ্যানের স্ক্রিনশট যদি দিয়ে দেন আমাদেরকে, তাহলে আমাদের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য সহজ হবে এবং আপনাদের জন্য সহজ হবে। সো ভিউয়ার্স, এটা দেখার পরে আমি যেটা দেখাবো আপনাদেরকে, এটা দেখাবো পাক ব্র্যান্ডের ফ্যান, পাকিস্তানি পাক। পাক কিন্তু পাকিস্তানি জিএফসিরও আগের ফ্যান, কাছাকাছি। বাংলাদেশে কিন্তু জিএফসি আর পাক দুইটা ফ্যানই সর্বপ্রথম পাকিস্তান থেকে আসছে। আমরা অনেক বছর পর্যন্ত এই সেম ফ্যানগুলি সেল করতেছি। এটা সেম আমরা 2022-23 আছে, মেড ইন পাকিস্তান, 100% কপার, 99.9% কপার ওয়্যার, ডাবল বেয়ারিং এর এবং 100% অ্যালুমিনিয়াম পাখা। এই পাখাটা দেখেন একটু চওড়া বেশি। এটা কিন্তু পাক সুপার ডিলাক্স। পাক সুপার ডিলাক্সের প্রাইসটা পড়বে আপনাদের জন্য 5800 টাকা। ভিউয়ার্স, 5800 টাকা। সো ভিউয়ার্স, আমি আসলে বেশি ডিটেলস বলতেছি না, কারণ এই ফ্যানগুলি আপনাদের সবাই কিন্তু অভিজ্ঞতা আছে, জানা আছে। মূল যে বিষয়টা হলো ফ্যানগুলি পাকিস্তানি কিনা, এবং এটাই আমি বলার জন্য বলতেছি যে 100% পাকিস্তানি। সো ভিউয়ার্স, এরপরে আমি যে ফ্যানটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু একটা নতুন একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন করছে। এটা বডিটা কিন্তু দেখেন একটু বড় বডি, দেখেন এটা চ্যাপ্টা বডি। এটা কিন্তু হলো আপনার, এটা হলো পাক পাঞ্জাবের। এটা হলো আপনি দেখেন, এটা সেম মেড ইন পাকিস্তান 2022-23 পিওর কপার ওয়্যার এবং ডাবল বেয়ারিং এর, সাউন্ডলেস এবং সিম্পল। যারা আসলে আমি আজকে যে ফ্যানগুলি দেখাইতেছি আপনাদেরকে প্রত্যেকটাই সিম্পল এবং ভালো বাতাস কোয়ালিটি ফ্যান। অনেকে আসলে সিম্পল চাচ্ছেন যে ভাই আমারে সিম্পল দেন, বাতাস ভালো দেন, বেশ ডিজাইন লাগবে না আমাদের জন্য, এই কারণে আসলে এই ফ্যানগুলি দেখাইতেছি। এটা হলো আপনার এই যে মডেলের যে ফ্যানটা আছে, এই ফ্যানটা হলো আইকন মডেল, পাক পাঞ্জাব আইকন মডেল। এই ফ্যানটার প্রাইস পড়বে 6500 টাকা। ভিউয়ার্স, এই ফ্যানটা 6500 টাকা পড়বে। সো 100% কপার ওয়্যার, ডাবল বেয়ারিং এর ফ্যান। দেখেন ভিউয়ার্স, এরপরে যে ফ্যানটা দেখাবো, এটা একটু ডিজাইন আছে। এই ফ্যানটা কিন্তু প্রচুর বাতাস। এই ফ্যানটা কিন্তু পরীক্ষিত, প্রত্যেকটা ফ্যানই কিন্তু পরীক্ষিত। তারপরে এই ফ্যানটা কিন্তু আমরা অনেক বিক্রি করছি। এই ফ্যানটা কিন্তু দেখেন, এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা একটু ডিজাইন আছে, গোল্ডেন কালার, এখানে ডিজাইন আছে। এখন কিন্তু আমি যে ফ্যানগুলো দেখেছি প্রত্যেকটা ফ্যান কিন্তু 3 পাখা। তো ভিউয়ার্স, এই ফ্যানটার নাম হলো জাদি, পাক পাঞ্জাব জাদি। সেম দেখেন, নাজরিন নাসির লিমিটেড 2023 পিওর কপার ওয়্যার, মেড ইন পাকিস্তান, কোথায় কোথায় লেখা থাকবে। ভিউয়ার্স, এই ফ্যানটা জাদি যে মডেলের ফ্যানটা আছে, এই ফ্যানটা কিন্তু প্রাইস পড়বে 6800 টাকা। ভিউয়ার্স, 6800 টাকা পড়বে। এত সুন্দর একটা মডেলের ফ্যান, 3 পাখা এবং বাতাসের গ্রান্টেড আছে, এগুলি ভালো বাতাস হবে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এরপরে আমি যে ফ্যানটা দেখাবো ভিউয়ার্স, দেখেন হলো জিএফসি ভিআইপি। এইটাও সেম ভিউয়ার্স, এটাও আসলে সেম, হালকা একটু ডিজাইন আছে। এটা আসলে অ্যাভেলেবেল ডিজাইন। এটা কিন্তু অনেক বছর পর্যন্ত আপনারা ইউজ করতেছেন সবাই, কিন্তু ফ্যানটা অনেক বেটার কোয়ালিটির ফ্যান। এটাও সেম মেড ইন পাকিস্তান। এটা দেখেন জেনারেল ফ্যান কোম্পানি, জিএফসি মানে জেনারেল ফ্যান কোম্পানি, জিএফসি একদম কমপ্লিট লেখা আছে, 99% কভার ওয়্যার, মেড ইন পাকিস্তান। সো এটা আপনার 56 ইঞ্চি এবং ডাবল বেয়ারিং
সো 100% কপার ওয়্যারের ফ্যান জিএফসি ভিআইপি যে ফ্যানটা আছে, এই ফ্যানটার প্রাইস পড়বে 5,600 টাকা। 5,600 টাকা ভিউয়ার্স। আপনারা অবশ্যই আপনার প্রয়োজন হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো দিবেন। তো ভিউয়ার্স এরপরে যে ফ্যানটা দেখাবো এটা হচ্ছে পাক কিং। এটা হলো পাক পাঞ্জাব কিং এর একটা ফ্যান। দেখেন এটা কিন্তু পাখাটা একটু বাঁকা করা আছে, দেখতে অনেক সুন্দর লাগে, হাতে ডিজাইন করা আছে একটু, এবং সামনে একটু ডিজাইন করা আছে। সিমিলার, একদম সিমিলার, পিওর কপার ওয়্যার, মেড ইন পাকিস্তান, 2023, নাজির ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটা পাক পাঞ্জাবের একটা ফ্যান, খুবই ভালো কোয়ালিটির একটা ফ্যান, প্রচুর বাতাস হবে এবং সিম্পলের ভিতরে একটু হালকা ডিজাইন করা আর কি। সো ভিউয়ার পাক কিং ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটা প্রাইস পড়বে 6,600 টাকা। ভিউয়ার 6,600 টাকা হলে আপনারা এই সুন্দর একটা ইউনিক একটা ফ্যান কিনতে পারবেন। সো ভিউয়ার্স আপনাদের এরপরে আমি দেখাবো যেটা হলো পাক ফ্যান। পাকের একটা ফ্যান দেখাবো, এটা আসলে একদম আরো বেশি ইউনিক। সেটা দেখেন, এই ফ্যানটা দেখেন, একদম একদম আনকমন একটা ফ্যান। এটা আসলে অ্যাভেলেবেল পাবেন না, এটা একদম মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে পাক ফ্যান। সো 100% কপার ওয়্যার, ডাবল বেয়ারিং এবং অনেক সুন্দর ফ্যান এবং সাউন্ডলেস বাতাস হবে এটা আর কি। পাক ফ্যানের এই রেটটা পড়বে আপনার 7,000, এটা কিন্তু 7,500 টাকা ছিল, এটা আমরা আজকে কমাই দিচ্ছি, 7,200 টাকা দিচ্ছি আপনাদের জন্য। এটা পড়বে 7,200 টাকা। এই ইউনিক মডেলের ফ্যানটা পড়বে 5,200 টাকা, 7,200 টাকা। ভিউয়ার্স এরপরে আপনাদেরকে কটা ফ্যান দেখালাম? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা ফ্যান দেখালাম ভিউয়ার্স। সিম্পলের ভিতরে 8টা যে ফ্যান দেখালাম ভিউয়ার্স, এই প্রত্যেকটা ফ্যানে কিন্তু ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ফ্যানের 20 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আমার স্টারটেরাসের পক্ষ থেকে 20 বছরের সার্ভিসিং ফ্রি থাকবে ফ্যানগুলিতে। ভিউয়ার্স আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে স্টারটেরাস ইলেকট্রনিক্স, 109 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো ট্রান্সপোর্টে, আপনাদের চয়েস মতো ট্রান্সপোর্টে এবং হোম ডেলিভারি, যেটা হচ্ছে চাইলে সুন্দরবনে কিংবা করতোয়া, আপনাদের যেটা সহজ আছে ওটাই আমরা পৌঁছাই দেবো আপনাদের ঠিকানায়। ভিউয়ার্স আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। আপনাদের সহযোগিতায় আমরা আগে যাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।